चैनल ब्लॉग स्पेशल और अभी नुपुर चले एक नतून वीडियो ने तो तुम्हारा देखते ही पाच हमें स्नान कर आज के माथाटा धुए ठीक ओपरे बेधे रेखे तो एखो देखो सीदुरों पड़ा है तो चलो सीदुर पड़े नहीं तरह तुम्हारे साथ कथा बोलते देखो हमारे सीदुर पड़ा हो गए और आज के एत गरम पड़े सब स्नान करेमे जा मुखटा कि कलो लगे गरम तो चलो तुम्हारे साथ आरोप पर कथा एन चूलता मुछे नहीं भलोभ एखे देखो चूलटा अनेक तावल दिए मुड़िए रेखेम जैसे जलटा एबजर्व हो जाए तावलर मध्य और एन चूलटा चेपे चेपे हल्का हाथे मुछे निची घसे घसे ना हमें आगे हाल मैं चूलटा घसे घसे मुछतम किंतु हाँ एक मैडम मैं जो ब्यूटिशियन कोर्स कर तक वे एक मैडम जो तुम्हार चूलटा तो मैं भलो तो तुम्हें चूलर डगा खूब फेटे गो से कारण मैडम को मैडम क्यों करब बोले ए रकम भाव मैं चूल मुछबे तपर ए यूज कर ये करो चूलता भलो थको तो तुम्हारा जी जानते चाओ चूलर डगा फाटा कमानों जो कि करते अवश्य कमेंट करो हमें बोले देव आज के एकटू दिल जे रखम मैं घसे घसे ना मुछे चेपे चेपे मुछते हैं और स्काल्पे जो चूलता मुछबे आंगुलर डगा दिए तावलर मध्य हाथ दिए आंगुलर डगा दिए मुछबे नोक दिए एरक कोड़ा ना तो हमें ना स्काल्प अनेकटा डैमेज हो जाए तो चलो देखे ना हमारे चूल मुछे अलमोस्ट कमप्लीट हो गए हमारे चूलटा देखे नाओ जतटा पाच्छि देखिए देव और ये देखो हमार चूलटा अनेकटा बड़ो बुझते कि ना जानी ना तो जो भलो लगे अवश्य कमेंट कर जानिओ और देखो चूलटा एखोनो पुरोपुरी शोकायो नहीं एरक उँचू को बेधे नहीं खूब गरम लगे छेड़े रखते तई उँचू को बेधे नहीं खूब खिदेव पे खेये नेब तो चलो तुम्हें देखे दी आज माँ की रान्ना कर अनेक सकाल सकाल रान्ना करे तो घूम थेके उठे आगे मार रान्ना हो जाए से कारण मैं रान्ना शेयर करते तो रान्ना करेछे सेटाई देखिए दी चलो ये देखो सोयाबीन दिए आलू दिए तरकारी करेछे तारा देखाच्छि आर करेछे डुमुरेर तरकारी तो डुमुर आमि खूब भालो खाई आमार बोनो खूब भालो खाए कल के आमि देखने एकटा गाछ आछे ओई गाछ थेकेई तोला होयेछिलो डुमुरगुलो और रात्रिबेला सेई एकटा अब्दि बसे बसे डुमुर काटा होयेछे तो चलो एखन खेये नि तारपर आबार तोमादेर साथे कथा बोलछि और खेते खेते आर भिडियो करलाम ना कारण जा गरम लागछे तो चलो आबार परे तोमादेर साथे देखा होच्छे देखो एखन आमादेर खावा दावा हये गेछे आमि आर आमार बोन जाम खेते बसे गेछि जो खाच्छे एरपर आमि खाबो तो तोमादेर बोलेछिलाम ना जे आमादेर आजके डुमुर रान्ना होयेछिलो तो कालके तो बोललाम जे डुमुर काटते काटते अनेक रात हये गेछिलो प्राय एकटा बेजे गेछिलो आमि केटेछिलाम 80% मतो नो केटेछिलो 20% मतो ओखानेई काटते के बोलछे कि जे आमि आर पारबो ना काटते माने आमि पुरोटा काटतम কিন্তু যেহেতু জুডর ঘুম পেয়ে গেছিল ওকে ঘুম পাড়াতে গেছিলাম দিয়ে তারপরে ও কাটতে বসেছিল কিছুটা হ্যাঁ এবার কাটতে গিয়ে তো হাত তো কালো হয়ে গেছিল যা সাবান দিয়ে এখন উঠে গেছেন হ্যাঁ প্রথম তো জিজ্ঞেস হাতগুলো কেমন হয়ে গেল নখটা কেমন হয়ে গেল তারপরে বলছে এতক্ষণ লাগে কাটতে এরকম আমাদের দ্বারা হবে না আর এটাই বলছিলাম যে ও বলছিল কি যে আমাদের ছেলেমেয়েরা এগুলো খাওয়া হবে না আমি বলছি ঠিকই হবে যদি তুই করে দিস বা আমি করে দিই তাহলে আর তাছাড়া কি বলতো মানে আমাদের ঠাকুমা বা দিদা যারা তারা এই সব খুব ভালো পারতো আমার মাও পারে যে সে মানে আমার মাও পারে সেই কারণে আমরাও খেয়েছি কিন্তু আমরা তো কখনো করিনি বা করতে চাইও না সেই কারণে আমাদের ছেলে মেয়েদের হয়তো আর মানে আমরা যতটা পরিমাণে যা পেয়েছি ওরা অতটা পাবে না হয়তো এক আট দিন হয়ে যেতে পারে যেমন আমার মা প্রায় মাঝে মাঝেই করতো সেই কারণে আমরা প্রায় মাঝে মাঝেই খেতাম আর আমরা আমাদের ছেলে মেয়েরা মাসে ন মাসে একবার খাবে কারণ আমরা তো রোজ রোজ ওই দু ঘন্টা তিন ঘন্টা বসে বসে ডুমুর কাটব না আরে দেখো একা একা জাম খেয়ে নিচ্ছে আমাকে দেখ এই দেখো জাম খাবে তোমরা তো চলে আসো তাহলে আমাদের বাড়িতে জাম খেতে হলে এগুলো হচ্ছে গাছের জাম না জাম মাটিতে হয় গাছের জাম গাছের জাম বলে কাটিয়ে আমাদের দিয়ে গেছে
সেই কারণে বললাম মানে পুরো নিজেদের গাছের জাম, অনেকে কি জাম বাজার থেকে কিনে এনে খায়, আমি সেই কথা বললাম, কথাটা বোঝ তুই আমি কি বলতে চাইছি। জামগুলো খাচ্ছি, জামগুলো সত্যি খুব মিষ্টি, বলছো না জামগুলো মিষ্টি না? হ্যাঁ মিষ্টি, খুব মিষ্টি জামগুলো। না আর এই জাম, জামের হাতে যদি আমার অন্যায় মুছি তো অন্যায় পুরো দাগ হয়ে যাবে। আর এই জাম তো শুধু জাম খাচ্ছি, এটা নুন দিয়ে লঙ্কা দিয়ে যদি মেখে খাওয়া হয় তাহলেও খুব ভালো লাগে। বল খেয়েছিস তুই নুন দিয়ে লঙ্কাতে মেখে? হেভি লাগে তো। এখন জাম খেয়ে নি, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি। এখন আমাদের জাম খাওয়া হয়ে গেছে, আর আমার বোন ফোন নিয়ে বাইরে চলে গেছে, ও বললো একটা মুভি দেখবে, তো বাইরে বসে বসে মুভি দেখবে, সে কারণে ও বাইরে চলে গেছে। আর এখন আমি ঘরে একা একাই বসে আছি, জাম খাওয়া কমপ্লিট। দেখো যে চুলটা সেই উঁচু করে বেঁধেই রেখেছি, যা গরম লাগছে চুলটা ছাড়তেই পারছি না, চুলটা এখনও শুকায়ও নি। তো দেখছি বিকালের দিকে যদি চুলটা ছাড়া যায়, একটু গরমটা কমে, তাহলে বিকালের দিকে চুলটা ছেড়ে চুলটা শুকিয়ে নেবো। এখন আমি কী করবো তাই ভাবছি, কোনো কাজই নেই, ভিডিও এডিটিং করার নেই, কারণ কালকে আমি কোনো ভিডিও করিনি, আগের দিনের ভিডিওটাই কালকে আপলোড করেছি, আর আরেকটা ভিডিও ছিল সেটা আজকে আপলোড করলাম। তো যে ভিডিও নেই যে এডিটিং করবো এখন বসে বসে, আর ওইদিকে জুডো ঘুমাচ্ছে, আমার মাও ঘুমাচ্ছে ওই ঘরে, আর আমি একা একা ঘরে বসে বসে তোমাদের সাথে বক বক করছি। আর অন্যদিন একটু তাও দুপুরের দিকে খাওয়া দাওয়ার পর একটু ঘুম পায় বা শুতে ইচ্ছা করে, কিন্তু আজকে যা গরম পড়েছে না ঘুম পাচ্ছে না শুতে ইচ্ছা করছে, মনে হচ্ছে যে স্নান করি গিয়ে আরও একবার, এমন অবস্থা। এত গরমে যে মানুষ কী করছে আমি তাই ভাবছি, যে আমরা তো ঘরে আছি ফ্যানের তলায় বসতে পাচ্ছি, যারা বাইরে আছে বাইরে কাজ করছে, বা যারা মানে মাঠে কাজ করে, বা যারা ভ্যান চালায় রিক্সা চালায়, তাদের কী অবস্থা হচ্ছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এটা দেখতে পাচ্ছো এখানে, এখানে হালকা হালকা ছোটো ছোটো যে চুলগুলো হয়েছে না, এগুলো কিন্তু আমার নতুন নতুন উঠেছে চুলগুলো। আমার মাঝখানে এমন হয়েছিলো পুরো এইখান থেকে এতটা পোর্শন পুরো টাক হয়ে গেছিলো, টাক বলতে মানে চুল একদম হালকা হয়ে গেছিলো, পুরো স্ক্যাল্পটা সবসময় দেখা যেত। আমি তো ভাবতাম যে এবার বোধ হয় গেলো, আমার সব চুল উঠে গেলো, কিন্তু এই চুলগুলো আবার নতুন নতুন করে উঠেছে ছোটো ছোটো। আর এই চুল কী করে উঠেছে সেটা হচ্ছে পেঁয়াজের রস। আমি কী করতাম মানে যেদিন মাথা ধুতাম সেদিনকারা পেঁয়াজের মানে মিক্সিতে পেঁয়াজটা ব্লেন্ড করে সেটা যে রসটা ওটা বার করে, তারপরে একটা তুলো দিয়ে এরকম মানে শীতে কেটে কেটে মাথার চুলটা শীতে কেটে কেটে ওই তুলোটা দিয়ে পুরো মাথার স্ক্যাল্পে মানে চুলের গোড়াতে মেইনলি ওই পেঁয়াজের রসটা দিতাম। ওটা দিলে পরে তোমার চুল ওঠাও কমে, নতুন চুল গজে, আর চুলের গোড়াও শক্ত হয়। মানে এটা আমি নিজে অনেকবার করেছি, আর করে সত্যি সত্যি খুব উপকার পেয়েছি, সেই কারণেই তোমাদের বললাম। আরও অনেক কিছুই আছে করা যায় চুলের জন্য, কিন্তু পেঁয়াজের রসটা মানে আমি অনেক কিছুই করেছি, সব কিছুই হয়তো দেরি হয় বা সময় লাগে, কিন্তু পেঁয়াজের রসটা এত তাড়াতাড়ি বা মানে কী বলবো তোমাদের, মানে তুমি ইউজ করলেই তুমি বুঝতে পারবে কতটা কাজ হয়। এবার জানি না কার কেমন হয়, কিন্তু আমার তো খুবই কাজ হয়েছে, সেই কারণে আমি তোমাদের বলছি। তো এটা করে দেখতে পারো, যাদের চুল ওঠে বা যাদের মানে চুল পড়ে যাচ্ছে, চুলের গোড়া হালকা, তারা পেঁয়াজের রসটা দিয়ে দেখতে পারো, আর চুলটা খুব তাড়াতাড়ি বাড়েও, যাদের চুল বাড়ে না তারাও পেঁয়াজের রস দিতে পারো। আবার অনেকক্ষণ পর এলাম তোমাদের সাথে কথা বলতে, এরকম আমাদের এখন কে এসছে জুডোকে দেখতে, তো চলো তোমাদের দেখিয়ে দিই। এরকম জুডোকে দেখতে এসে জুডোর দিদি হচ্ছে পূজা, আমার একটা ভাগ্নি, ওই জুডোকে দেখতে এসছে। এই যে পাপা এদিকে তাকাও, ওই যে ওই যে ওই যে এই যে
দুটো দিদি দুটোকে দেখতে এসছে, আর এসছে হচ্ছে রাতুল, রাতুলকে তো সবাই চেনই। এই যে দেখো রাতুল এসছে, এই যে রাতুল আর পূজা দুইজনে এসছে এখন দুটোকে দেখতে। তো এখন ওদের সাথে একটু কথা বলে নিই, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। আর তোমাদের দুপুরবেলায় বলছিলাম খুব গরম পড়েছে, এত গরম যে কি বলবো, ঘরে থাকা আছে না। আর এখন দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, বাইরের ওয়েদারটা কি ভালো, আকাশে মেঘও করেছে। তো চলো দেখে নাও কি সুন্দর বাইরের ওয়েদারটা। বৃষ্টি হলে সব একেবারে ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে চারিদিক, তো খুব ভালো লাগছে। যদি বৃষ্টি হয় তো ভালোই হবে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের মন্দিরের প্রসাদ, আজকে শনিবার ছিল তাই পুজো হয়েছে, আর এখন আমরা সবাই মিলে প্রসাদ খাবো। তো চলো প্রসাদ খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি। এই যে আমরা এখন এখানে চাউমিন বানাচ্ছি, মানে আমি না আমার বোন বানাচ্ছে চাউমিন, আমরা খাবো। অমিত এসছে আর জুডো ঘুম থেকে উঠে গেছে, ও আছে। তো চলো চাউমিনটা বানানো হোক, তারপরে খাবো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখানে দেখো জুডো আর জুডোর পাপা খেলা করছে, আরও খুব হাসছিলো। আর এরপরে যে ভিডিওটা দেখবে, মানে জুডো খুব চেঁচাচ্ছে, কথা বলার চেষ্টা করছে, এটা হচ্ছে আমার বৌদি এসে ওর সাথে কথা বলছিল, আর ও বাইরে যাওয়ার জন্য অমনভাবে চেঁচাচ্ছিলো। তো দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ আমাদের চাউমিন একদম রেডি, আর অলরেডি জুডোর পাপা খাওয়া শুরুও করে দিয়েছে। আর এখানে আমার আর জুডোর পাপা দুজনে চাউমিন, তো আমিও খাবো। তো খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো কালকে ভিডিওটি আর শেষ করতে পারিনি, তো রাত্রে তো লাস্টে দেখালাম যে আমরা সন্ধ্যাবেলা চাউমিন টিফিন করেছিলাম, তারপরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আর আজকে সারাদিন আর কোনো ব্লগ করিনি কন্টিনিউ, কারণ যেহেতু কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তাই এখন ভিডিওটা শেষ করলাম। আর সকাল থেকে অনেক কাজ করেছি, সেই সব কাজের আর ভিডিও করা হয়নি, কারণ ভিডিও করতে গেলে না কাজ করতে একটু দেরি হয়ে যায়। তারপরে যেহেতু জুডো ঘুমাচ্ছিলো, মানে আমার মানে এটাই ভেবেছিলাম যে জুডো ঘুম থেকে ওঠার আগে আমার কাজটা কমপ্লিট করতে হবে, তো যত তাড়াতাড়ি পেরেছি করে নিয়েছি, আমি আর আমার বোন দুজনে মিলেই করছিলাম। তো জাস্ট ছোট্ট একটু একটু ক্লিপ রেখেছি কি করেছি, আর এখনও অনেকটাই বাকি আছে কাজ করার। তো পুরোটা যখন কমপ্লিট হবে তখন তোমাদের ভিডিওটা দেবো, এটা ব্লগ না, একটা অন্যরকম ভিডিও, তো দেখো যদি ভালো লাগে। আর কালকে তোমাদের বলেছিলাম না যে মেঘ করেছে, বাইরে হাওয়া দিচ্ছে, যদি বৃষ্টি হয় খুব ভালো হবে। আর সন্ধ্যার পরে বৃষ্টি নেমেও ছিল, আর ওরকম মেঘ হয়েছিলো বলে পূজা আর রাতুল এসেছিলো, তোমাদের সাথে দেখালামই। তো ওদের খুব তাড়াতাড়ি করে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, যদি বৃষ্টি নেমে যায় তো বলেছিলাম যে বৃষ্টি নেবার আগে তোরা বাড়ি চলে যা। তারপরে বৃষ্টি নেমেছিলো সন্ধ্যের দিকে, তো ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, ভালোই লাগছিলো, গরমটা অনেকটা কমে গেছিলো। আজকে আবার মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু মেঘ করেছে আকাশে খুব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।